টুডু কোম্পানির মালিক। هذا سكسس বেটা লাগছে বেটা তোর আর তোরলাই ভিডিও করি বেটা সামথিং কর আবার বলিস হাতে বেটা তো তোর কিলে না আনছি বেটা এদের সকাল দুপুর তোর তোর রিজনে বেটা ইনভেস্ট করে শুরু কর এর মন মতো করলে হইতো না তো আর আবার ভিডিও উঠতেছে না আরাম দাদা তুই ওরা সাকসেস হচ্ছে বেটা হ্যাঁ শুরু করছ বেটা তুই এই তো এই তো হ্যালো হ্যালো এই তো হ্যাঁ তুই তো সাকসেস সাকসেস বুঝছি মারি উল্টে লাগছে বেটা তুই মারাই গেল বক্স বাজি করাছে